আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে সবার পছন্দের চিকেন ফ্রাই অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই। সব বাসায় বাচ্চারা এই বিকালে নাস্তাটা খুব পছন্দ করে থাকে। চিকেন ফ্রাই অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই হলে তো বাচ্চাদের কথাই নেই। তো চলুন দেখে নেওয়া যাক আমি চিকেন ফ্রাই অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাইটা কীভাবে তৈরি করি। খুবই সিম্পল রেসিপিটা আমি তৈরি করব। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, ছোট বড় টুকরো করে 8-10 পিস চিকেন নিয়ে নিয়েছিলাম। আপনারা সাইজ দেখতেই পাচ্ছেন, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। আমি ছোট বড় করে নিয়েছি। এখন এই চিকেনটার মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 চামচ, আদা বাটা দিচ্ছি 1.5 চামচ, এরপর সয়া সস দিচ্ছি 2 চামচ সয়া সস দিব। স্পাইসগুলো দিয়ে দিব, ঝাল আপনারা পরিমাণ মতো দিবেন। আমি এখানে গোলমরিচ পাউডার দিয়ে দিচ্ছি। এরপর চিলি পাউডার দিব পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, দেন দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন দিব বেসন, বেসনটাও দিয়ে দিচ্ছি 2 চামচ। এরপর একটা ফ্যাটানো ডিম দিব, আমি ডিমটা আগেই ফেটে রেখেছিলাম। এখন ফ্যাটানো ডিমটা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে মাখাতে হবে এবং মাখিয়ে এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে হবে রেস্টে, তাহলে ম্যারিনেশনটা খুব ভালো হবে। সো দেখতেই পাচ্ছেন আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দিব। সো রেস্টে রাখার পর আমি এখন এটাকে ফ্রাই করে নিব। একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন এটাতে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো চিকেন আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ফ্রাই করব ভালো করে। তো দেখতেই পাচ্ছেন অলমোস্ট ফ্রাই হয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ ফ্রাই করে নিব, যাতে করে ভিতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে অ্যান্ড মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিতে হবে, না হয় এক পাশ খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে, আরেক পাশ হবে না, তাই একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে।
কিচেন সল্ট দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার সামান্য। এখন আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নেব। আপনারা যদি এভাবে মিক্সড করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেন তাহলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আরও ভালো হবে। সো আমি ফ্রিজে রাখিনি। অফ ক্যামেরায় তেলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিয়েছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হচ্ছে, অল্প আঁচে ভাজতে হবে যাতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো পুড়ে না যায়। পাচ্ছেন আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ব্রাউন কালার চলে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি একটা প্লেটে তুলে নিব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো তুলে নেওয়ার পর আমি চিকেন ফ্রাই অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই একসাথে পরিবেশন করব। সো এই রেডি হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড চিকেন ফ্রাই। এটা আপনারা প্রতিদিন বাচ্চাদেরকে নাস্তা হিসেবে দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।